হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার ফ্যামিলি। ইউ আর ওয়াচিং বং ব্রোসিস। তো আরও একবার স্বাগত জানাই আমাদের, তোমাদের এবং অ্যাঞ্জেলের পরিবারের সকলকে ওয়ার্ম ওয়েলকাম। তো আজকে কিন্তু সানডে, তো একটু দেরি করে বেলা করে আমরা ঘুম থেকে উঠেছি সবাই। অ্যাঞ্জেল সোনাও একটু আগে ঘুম থেকে উঠেছে। এখন কিন্তু প্রায় 11টা বাজতে চললো। তো অ্যাঞ্জেলকে আজকে কিন্তু স্নান করিয়ে দেবো, কারণ সানডে করে ওকে স্নান করানো হয়। তো তোমাদেরও বাড়িতে যাদের ধরো পাপ্পি রয়েছে বা পেটস রয়েছে, তোমরা কিন্তু চানটা অ্যাটলিস্ট উইকে একবার করে করানোর চেষ্টা করবে। আর পাপ্পিদের ক্ষেত্রে 2 মাস পর থেকে চান করাতে শুরু করে দেবে। তার আগে তোমরা কিন্তু ড্রাই ওয়াশ কিন্তু তোমরা কিন্তু করাতে পারো। হিমালয়া কোম্পানির শ্যাম্পু কন্ডিশনার বোথ একসঙ্গে রয়েছে, তো সেটা ইউজ করছি। তো মানে রোদে জলটা দেওয়া রয়েছে, তো সেটা হালকা একটু উষ্ণ গরম হয়ে যায়, তো সেটা দিয়ে চান করালে ভালো হয়। কারণ যেহেতু শীত আসছে, বেশি কথা বাড়াবো না, দেরি হয়ে যাচ্ছে। তো মা বোন অ্যাঞ্জেলকে স্নান করাচ্ছে, মানে স্নান করানো মানে তো একটা যুদ্ধ। তারপর ছাদে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সো সাথে থাকো। অ্যাঞ্জেলকে চান করানো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ও কিন্তু বেশ এনজয় করছে স্নানটাকে। তো বাট গা মোছানোর সময় কিন্তু যুদ্ধ করবে। তো এই শ্যাম্পুটি ইউজ করছি হিমালয়ের। তো এই দেখো, তো চান করানো যাক অ্যাঞ্জেলকে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আকাশটা কি নীল, পুরো পরিষ্কার। শীত আসছে না? যাই হোক, অ্যাঞ্জেলের স্নান হয়ে গেছে, আমরা ঘরে নিয়ে চলে যাচ্ছি। ঘরে নিয়ে বিছানায় ছেড়ে দেবো। তো তাড়াতাড়ি নামতে হচ্ছে। তো এই কিন্তু ঘরে ঢুকে গেছি এবার। তো ওকে দেখো, অ্যাঞ্জেল এবার কোথায় কোথায়, এই দেখো অ্যাঞ্জেলের এখন দৌড়াতে শুরু হয়ে গেছে, দেখো শুধু। আবার বানাচ্ছে কি দিয়ে রে বোন? চিকেন দিয়ে। ও, তো এই দেখো অ্যাঞ্জেল সোনা এখানে বসে আছে, অপেক্ষা করছে। খাবে সোনা? না, আজকে দেওয়া হবে না, খাবে না আজকে অ্যাঞ্জেল। অ্যাঞ্জেল আজকে স্নান করেছে, তোমাদেরকে তো দেখালাম। আর এই দেখো বাজার থেকে কিন্তু এই পেঁয়াজকলি নিয়ে এসেছে, আমার খুব ফেভারিট এটা। তো বন্ধুরা দেখো, অ্যাঞ্জেল কিন্তু খেয়ে তারপরে কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো আমি এবার একটুখানি বেরোবো, তো তারপর বাড়িতে এসে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো অ্যাঞ্জেল সোনা এখন ঘুমাক, ওকে আর ডিস্টার্ব করবো না। লাঞ্চ করে উঠলাম, আজকে সিম্পল নর্মাল খাবারই খেয়েছি। তারপর একটুখানি আমি বেরিয়েছিলাম একটা কাজে। তো আবার আমি এই জাস্ট কিছুক্ষণ আগে এসেই খুব যেহেতু খিদে পেয়ে গেছিলো, তোমাদেরকে দেখানোর আছে কিন্তু, মানে কি বলবো, মানে সময় পাইনি বলবো না, মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আসলাম। তো এখন বাজে ঘড়িতে প্রায় কিন্তু 4টে কিন্তু বেজে গেছে। সো এবার একটু রেস্ট নিই, তারপর ইভিনিংয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের আরও একবার জানাই আমাদের বং ব্রোসিস চ্যানেলে ওয়েলকাম। সো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অভিদা এসছে, অ্যাঞ্জেলের সাথে খেলছে। হঠাৎ করেই এসছে, দেখো অ্যাঞ্জেল খেলছে। তার আমি ব্যাক ক্যামেরা অন করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খেলছে অ্যাঞ্জেল, দেখতে পাচ্ছ অ্যাঞ্জেল খেলছে। দেখো এখন পুরোপুরি খেলার মধ্যে, দেখেছো? বাঘ, বিভাগ, দাও বলটা দাও। এই দেখো, দাও দাও, এই যে নিয়ে আসো, বল নিয়ে আসো, দাও। দিতে আর চায় না বল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, অভিধা কিন্তু একটা জিনিস নিয়ে এসেছে, দেখা যাক কি এটা। বাহ, গন্ধ তো দারুণ বেরোচ্ছে। চিকেন তন্দুরি, ওয়াও, মাই ফেভারিট কিন্তু চিকেন তন্দুরি। আমার দারুণ লাগে, অসাধারণ লাগে। আমার কেন, আশা করি তোমাদের প্রত্যেকেরই হয়তো চিকেন তন্দুরি খেতে ভালো লাগে। তো মনে হয় খুব টেস্টি হবে, দেখেই তো একদম জিভ দিয়ে জল বেরিয়ে আসছে। তো তার সঙ্গে পুদিনার চাটনি, পুরো জমে যায়, পুরো। খাওয়া যাক। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, এই দেখো এটা কি বলো তো? এটা হচ্ছে অ্যাঞ্জেলের টিথ। তো আজকে কিন্তু ফার্স্ট টাইম কিন্তু আমরা লক্ষ্য করলাম যে অ্যাঞ্জেলের কিন্তু একটা কিন্তু বেবি টিথ যেটাকে বলে, সেটা কিন্তু পড়েছে, মানে দুধের দাঁত কিন্তু অ্যাঞ্জেলের আজকে ফার্স্ট টাইম পড়েছে। এখন অ্যাঞ্জেল এখন দেখো মাটিতে খাবার ফেলেছে, পেডিগ্রি ফেলে খাচ্ছে। দেখো প্লেটে খাবে না, প্লেটে দেওয়া হলে এটা খাবে না, দেখো প্লেট থেকে মাটি চাই। দেখো দেখতে পাচ্ছ, দেখো ওর কাণ্ডটা দেখো। সব মাটিতে, প্লেট থেকে নিজে নামিয়েছে মাটিতে। শোনা মা, এই নাও, দেখি খাই কিনা, আবার ওর তো আবার মুড আছে। দেখো এটাতে অ্যাকচুয়ালি কি খুব উপকার আছে। এই নাও, খাবে না? আচ্ছা আমি দিচ্ছি এবারে। দেখো বন্ধুরা, খাও, দেখো দেখেছো, দেখো এবার মুড না, খাবে। ওইদিকে সরিয়ে রাখবে আবার। তোমা সব ছড়িয়ে ফেললো, দেখলে তো ওর কাণ্ড, লুকিয়ে রাখবে ও আবার। এই বাবার কাছে আসবে। ওই যে দেখেছো, পাপার কাছে এসছে। 5% তারপর দিকে যাবে 50% তারপর সেটা এরকম করে দিতে দাও। ও আইসি। এই একটা করে গেল তো, এটা খাবে। এইটা এখন নাও, এই যে একটা হয়েছে না। কিন্তু এখানে বলে ঘুনি নেই। জেলের অবস্থা
যেই যাবো বলেছে না? চলে যাবে। ওই দেখো রেগে গেছে, ফার্স্ট টাইম আমরা এটা টাটা। দেখলাম আজকে। টাটা। হঠাৎ করে গিয়ে কিন্তু এরকম কোলে উঠে গেল, হঠাৎ করে খেলতে খেলতে। আবার নেমে পড়েছে। টাটা। তো বন্ধুরা তোমাদের সঙ্গে তো দেখলে এতক্ষণ কথা বললাম, তো এই অভিদা চলে যাচ্ছে ওর বাড়ি। বড় হচ্ছে না, বুঝতে পারি, আগে বুঝবো না। জুতো মুখে দেয়। দেখো অ্যাঞ্জেলকে লেজ নাড়াচ্ছে, ও টাটা করছে লেজ নাড়িয়ে। অ্যাঞ্জেল এখন বাইরে থেকে একটু দেখার চেষ্টা করছে, অ্যাকচুয়ালি ও খুব কষ্ট পায়, কেউ যদি চলে যায় তো খুব কষ্ট পায়। কি হয়েছে সোনা, আমার সোনাটা কি হয়েছে? সোনা দেবো, খেতে দেবো তোমাকে, এখন দিচ্ছি ডিনার। বন্ধুরা আজকে রাতে কিন্তু আমি বানিয়ে ফেলেছি শাহি বিরিয়ানি। তো বাড়িতে তেমন কিছু আজকে খাবার ছিল না, আর খেতে ইচ্ছা করছিল মানে কিছু ভালো খাবার, তো ভাবলাম চলো একটু চাল ছিল তো বানিয়ে ফেললাম বিরিয়ানি। তো নর্মাল জাস্ট বাসমতি চাল ছিল, আর তার সঙ্গে একটু মাংস ছিল, তো সেটা দিয়ে দিয়েছি, আর তার মধ্যে কিছু ডিম সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ করে দিয়েছি, বেরেস্তা দিয়েছি, বিরিয়ানি মশলা ছিল সেটাকে দিয়েছি, ব্যাস। আরও কেওড়া জল গোলাপ জল দিয়েছি, আর একটুখানি মিঠা আতর দিয়েছি, তো হয়ে গেছে তৈরি বিরিয়ানি। তো পেঁয়াজ তার সঙ্গে দিচ্ছি, কাঁচা পেঁয়াজ। তো বন্ধুরা আমরা এই খেয়ে উঠলাম, ডিনার করে উঠলাম। তো বিরিয়ানিটা যে বানিয়েছিলাম সেটা কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল, যথেষ্ট সিম্পল হয়েছিল, বেশি মানে স্পাইসিও হয়নি। তো তোমরাও হয়তো এরকম হয়তো মাঝে মধ্যে হয়তো চটজলদি কোনো হয়তো খাবার তোমরাও হয়তো বানিয়ে নাও, যখন হয়তো তোমাদের হয়তো বাইরে তোমরা বেরোচ্ছ না, বা তোমাদের হাতে একটু হয়তো টাকা পয়সা কম রয়েছে, বাট খেতে ইচ্ছা হচ্ছে হয়তো মানে পছন্দ মতো কিছু খাবার, তো তখন তোমরা হয়তো এরকম বানাও। তো আমরাও বানিয়ে ফেলেছি, কারণ অনেক সময় প্ল্যান না করে কিছু বানিয়ে খাওয়া হয়তো তার মজাটাই আলাদা। আর বেশি বাড়াবো না ভিডিওটাকে, এখন রাত্রি প্রায় 11:15 বাজতে চললো। তো অ্যাঞ্জেল সোনারও কিন্তু খাওয়া হয়ে গেছে, তো ও কিন্তু ঘুমিয়ে পড়বে, আমি না ঘুমালে তো ও ঘুমাবে না জানোই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটিকে কিন্তু অন করে দিও, যাতে আমাদের ভিডিওর মানে ফিউচার ভিডিও নোটিফিকেশান তোমরা যাতে পাও। সো রিকোয়েস্ট করবো প্লিজ বন্ধুরা তোমরা সাবস্ক্রাইব করো, প্লিজ রিকোয়েস্ট করছি, হাম্বেল রিকোয়েস্ট করছি। গুড নাইট, টাটা।